উড়া হাই ভাই উড়া কামড় দিবে না উস্কা উড়া উড়ো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে দেখতেছেন বড় একটি মেডিকেল মাছ, প্রায় 1 কেজির উপর হইবে, একদম নদীর মাছ। তো এই মাছটি এখন ধরা হইব, সাথে আরও অনেক বড় বড় মাছ আছে, সেই মাছগুলো ধরা আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ও মা সাপ করে দি ওই দাইন এর আলানলিয়া গোড়া দশা আইলো তো কাজ হইতে তো নাই লো ওই তারি ওই তারি ধর মামা ধর, তাড়াতাড়ি ধর। ধরছোস দেখো মির্কা। আয়ো সাপ ওইগুলো একটা আছে মানে বড়, মোটামুটি একটা দেখি বড় লাভ দিছে। এই মাছের ঘোলটা কত বড় মনে করো? গাছ শক্তিটা দিয়ে লাভ দেয় না। কত বড় পয়সা আর নাই কই আমার এই না রে না, এটা একটু বড় দেখছি। বড় আরে বাবু কত পাগলামি করতে আছে রাইদার বল। দেখছিলাম লাভ দিল, আমি তো দেখলাম লাভ হয়। তো মাছ ধর, আমার ভুলাবি না আমার, ধর এটা ধর। উড়া হাই ভাই উড়া কামড় দিবে না উস্কা উড়া উড়ো দিয়ে খাড়া করা মাছটা, খাড়া করা এমনি খাড়া করা ইতার এমনি গলদা লুটা उसका उड़ा তুই তো সাকিবের তো নর্মাল রে মামা, সাকিবের তো ভালো ধরতে রে মাছ তো। সাবলি